আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে? জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আছে আজকে দেখাবেন মনে হচ্ছে। হ্যাঁ অবশ্যই ভাই, আজকে আমরা দেখাবো একটা হ্যাপ ব্র্যান্ডের আচ্ছা, যে ইলেকট্রিক কেটলি। ইলেকট্রিক আমাদের কাছে সবচেয়ে বড় কথা হলো যে ভালো মানের ইলেকট্রিক কেটেল এবং ভালো মানের রাইস কুকার, ভালো মানের ব্লেন্ডার, জি। সবাই আমাদের দিকে তাকায় থাকে যে রমজান ভাই একটা প্রোডাক্ট নিয়ে আসবে, অবশ্যই ভালো হবে এটা। জি। তার মানে আমি যে জিনিসটা দিব দামে কম হবে, কোয়ালিটিতে গুড হবে। আচ্ছা, ঠিক আছে, তো এরকম একটা জিনিস নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি। যেমন আজকে আমরা দেখাবো হলো আপনার ইলেকট্রিক কেটেল, যেটা হবে হ্যাপ ব্র্যান্ডের, যেটার আপনার ক্যাপাসিটি হবে 1.8 লিটার। 1.8 লিটার, 1.8 লিটার, যেটার আপনার ওয়াট থাকবে 1500 ওয়াট। 1500 দেখেন 1500 ওয়াট, যেটা আপনার ওয়ার্ল্ড ওয়াইড 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, আচ্ছা। 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। এবং এখানে 4টা কেটলি আমি খুলে রাখছি, এটার কারণ হলো আপনি দেখার জন্য সৌন্দর্য আর কি। আচ্ছা, ঠিক আছে, সত্যি কথা যেটা। এবং আপনি দেখেন আমাদের ইলেকট্রিক কেটলির মানটা দেখেন, খুব ভালো মানের একটা ইলেকট্রিক কেটলি। দারুণ। ঠিক আছে, এবং দেখেন এই কেটলিটা সুবিধা হলো আপনার বাইরে থেকে আপনার থাকবে প্লাস্টিক বডি, ভিতরে থাকবে স্টিল বডি। সুবিধা হলো যে আপনার বাইরে থেকে আপনার হাত যদি কোনো বাচ্চারা বা দেয়, আপনার বাচ্চারা কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কোনো হাত করবে না, কোনো কিছু সমস্যা হবে না, মানে বডি তো গরম হবে না। বডিটা গরম হবে না, যাতে মানে কুল টাচ বডি বলে যেটাকে সহজে, সেই কুল টাচ বডির একটা ইলেকট্রিক কেটলি আমরা দেখাচ্ছি। আচ্ছা, এবং ভিতরে দেখেন এটা এসএস বডি, সম্পূর্ণ আছে। হ্যাঁ সম্পূর্ণ এসএস বডি। এবং দেখেন এই যে আপনি এখানে এটা দেখছেন, এটা কিন্তু খুব ভালো মানের একটা মানে কর্ডলেস এটা ইউজ করা হয়েছে। আচ্ছা, ঠিক আছে, এটা দেখার মতো একটাই। এটা যেমন দেখেন পিতলের, মানে তার মানে কি আপনার খুব দ্রুত কিন্তু আপনি এটা নষ্ট হবে না। আচ্ছা, ঠিক আছে, অনেকে এরকম নষ্ট হয়ে যায়, কিন্তু এটা খুব দ্রুত নষ্ট হবে না। আর এটার মডেল নাম্বারটা আমরা আপনাকে বলে দিই। দেখেন এটার মডেল নাম্বারটা হলো গিয়া, দেখেন এটা মডেল নাম্বারটা হলো HEK01A। ঠিক আছে, এটা মডেল নাম্বারটা, যে ক্যাপাসিটি হলো কিন্তু 1.8 লিটার এবং 1500 ওয়াট। ঠিক আছে, যেটা আমরা আগে বলে দিলাম, যেটা কর্ডলেস হবে। খুব দেখার মতো কিন্তু একটা ইলেকট্রিক পিঙ্ক কালারটা আপনার তো পছন্দ হয়েছে না ভাই? হ্যাঁ খুবই সুন্দর। খুবই সুন্দর একটা কালার কিন্তু। এবং দামটা শুনলে কিন্তু আপনি আরও অবাক হয়ে যাবেন। ঠিক আছে, আচ্ছা, যেহেতু আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিছি, আর এটার দাম থাকবে কিন্তু অনলি, আচ্ছা বর্তমান প্রাইসটা আমরা বলি, জি। বর্তমান প্রাইসটা কিন্তু 1500 টাকা। 1500 টাকা, কিন্তু আমরা এখন এটা দিব অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা, মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনি এটা অ্যাভেলেবল নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তো আপনি যে এত কমে দিচ্ছেন, জি, তো অনেকে আবার কমেন্ট করতে পারে যে আপনি তাহলে মান খারাপ নাকি প্রোডাক্ট। না, আমরা এই জন্য তো বলছি আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছর যদি কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো, বুঝাতে পারবো, কোনো টাকা পয়সা লাগবে না। আচ্ছা, আর যদি আমরা ঠিক না করতে পারি নতুন দিব। তার মানে ডিএনএস একটা প্রোডাক্ট আনা মানে আপনার ভালো মানের হাই কোয়ালিটি গুড কোয়ালিটি আনবে। আচ্ছা। ঠিক আছে, তখন ভালোটাই আনবো ইনশাল্লাহ। ভাইয়া আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা নেওয়ার উপায় কি? অবশ্যই আমার কাছে প্রোডাক্ট নিয়ে আমাদের শোরুমের ঠিকানা 21-22-23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট। যদি কেউ আমাদের শোরুমে সরাসরি চলে আসে, দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নিতে পারে। জি। তাছাড়া কেউ যদি ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চায় বা ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি নিতে চায়, তাহলে কিন্তু আমাদেরকে আপনার 100 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। আর যাদের হোলসেল লাগবে, যারা আপনার হোলসেল নেবেন, যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন, যারা আপনি ব্যবসা বাণিজ্য করবেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু আপনাদেরকে এটা আপনার এক কার্টনে কত পিস থাকে এবং কত রেট থাকে সেটা কিন্তু জানিয়ে দিবে। আচ্ছা, তার মানে কুকিং আইটেমসের যত প্রোডাক্ট আছে সবই তো আপনার কাছ থেকে হোলসেল আমাদের কাছে হোলসেল পাবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।